ওয়ালাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? প্রতিদিনকার মতো আবারও আপনাদের মাঝে হাজির হলাম আমার কোয়েল পাখির খামারের ভিডিও নিয়ে। এই পাখিগুলা দেখতে পাচ্ছেন, এই পাখিগুলা সম্পূর্ণ জাপানি জাতের রানিং ডিম পাড়া কোয়েল পাখি। পাখিগুলার বয়স আজ 47 দিন। এই পাখিগুলা বিক্রি করা হয়, রানিং ডিম পাড়া কোয়েল পাখি বিক্রি করা হয় 60 টাকা পিস, এবং ডিমের উপযুক্ত পাখিও বিক্রি করা হয়। ডিমের উপযুক্ত পাখি বিক্রি করা হয় মাত্র 50 টাকা পিস, এবং যারা খাবার জন্য কোয়েল পাখি নেবেন তারাও নিতে পারেন। খাবার জন্য কোয়েল পাখি বিক্রি করা হয় মাত্র 40 টাকা পিস। আমার খামারের ঠিকানা নাজিরপুর কুমারখালী ব্রিজ ঘাটায়। যারা খাবার জন্য, পালার জন্য এবং ডিমের জন্য কোয়েল পাখি নেবেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমার খামারে ডিম বিক্রি করা হয়, প্রতি হালি ডিমের দাম মাত্র 10 টাকা। তাই যারা কোয়েল পাখি এবং কোয়েল পাখির ডিম নেবেন তারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর অল্প কিছু পাখি আছে, এই পাখিগুলা শেষ হয়ে গেলে